আমার হাতে এই মুহূর্তে যে সিরাপটি দেখতে পাচ্ছেন সেটি হলো অ্যাসকোডেক্স এলএস সিরাপ। এটি গ্লেনমার্ক কোম্পানির প্রোডাক্ট এবং এর কম্পোজিশন থাকে অ্যামব্রক্সল, লিভোসালবিউটামল এবং গুয়াফেনসিন। এখানে অ্যামব্রক্সল হলো একটি এক্সপেক্টোরেন্ট যেটি আমাদের কফ রিমুভার, এবং লিভোসালবিউটামল যেটি হলো সেটি হচ্ছে ব্রঙ্কোডাইলেটর, যেগুলি আমাদের ফুসফুসের ব্রঙ্কিওল যেগুলি থাকে সেগুলিকে ডায়ালেট করতে সাহায্য করে এবং আমাদের কফ বাইরে বের করতে সাহায্য করে। এটি সাধারণত কফ এবং মিউকাসের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে ইউজ করা হয়। এটি আমাদের রেসপিরেটরি যে ট্র্যাক আছে সেই ট্র্যাকের মিউকাসকে থিন করতে সাহায্য করে এবং বাইরে বের করতে সাহায্য করে। এটি ব্যবহার করার নিয়ম হলো 10 ml করে দিনে 3 বার ইউজ করতে হয়। তবে এই ভিডিও দেখে কেউ সেলফ মেডিকেশন করতে যাবেন না। এটি ইউজ করার আগে অবশ্যই কোনো প্রফেশনাল ডাক্তারের কাছে সাজেশন নেবেন। আর এই ধরনের ভিডিও পেতে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব